6.15 কিলোমিটার দীর্ঘ পদ্মা সেতুর কার্পেটিং শেষ। 4 লেয়ারের ওয়াটার প্রুফিংয়ের উপরে 2 লেয়ারে 100 মিলিমিটার পুরুত্বের এই কার্পেটিং শেষ হওয়ার মধ্য দিয়ে পদ্মা সেতুর নির্মাণযোগ্য একেবারেই শেষ ধাপে এখন। এরই মধ্যে সেতুর ল্যাম্পপোস্ট, প্যারাপেট ওয়াল, গ্যাস লাইন, মনোরেলের কাজ সম্পন্ন হয়েছে। চলতি মাসে শেষ হচ্ছে অ্যালুমিনিয়ামের রেলিং স্থাপন। ভায়াডাক্টের 50 মিলিমিটার পুরুত্বের বাকি অংশের কার্পেটিং ও রোড মার্কিং। সৌন্দর্য বর্ধনের কাজও চলছে সমান তালে। তাই খুশি পদ্মা পাড়ের মানুষ। যমুনা সেতুর পরে উত্তরবঙ্গের যে এরকম একটা ড্রাস্টিক চেঞ্জ হয়েছে, এই চেঞ্জটা এই পদ্মা সেতুর কারণেও দক্ষিণবঙ্গে হবে। দুর্ভোগটা হয়তো আমাদের কাটবে, এটা আমরা অত্যন্ত খুশি। আমি চাই আগামী কুরবানি ঈদের আগেই যেন আমরা পদ্মা সেতু দিয়ে আমাদের বাড়িতে যেতে পারি। দেশে প্রথমবারের মতো সেতুর সড়ক পথে পানি রোধক লেয়ার দেওয়া হয়েছে, যা বিশ্বমানের। গত 10 নভেম্বর মূল পদ্মা সেতুতে কার্পেটিং শুরু হয়। এখন জুনে সেতু খুলে দিতে চলছে প্রস্তুতি। এক একটা লেয়ারের জন্য একটা বৈশিষ্ট্য আছে, তাই না? সেই বৈশিষ্ট্য অনুযায়ী কেমিক্যাল দিয়ে তৈরি করা হয়েছে। তো সেই কাজেই একটার সাথে আরেকটা তো মিলবে না, যে তাহলে তারা একসাথেই দেওয়া যেত। যেই পরিকল্পনা নিয়েছিলাম যে জুনের মধ্যে শেষ করব, সেটা সম্ভব হবে। মূল সেতুর বাস্তব কাজের অগ্রগতি 98% বেশি। নদী শাসন কাজ হয়েছে 92%। প্রকল্পের সার্বিক অগ্রগতি 93.5%। বাঙালি সক্ষমতার স্মারক পদ্মা সেতুর কাজ শেষ পর্যায়ে থাকায় এখন তৈরি করা হচ্ছে উদ্বোধনী ফলক। এখান থেকেই প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদ্মা সেতুর উদ্বোধন করবেন। মুন্সিগঞ্জের মাওয়া থেকে নাসির উদ্দিন উজ্জ্বল, সময় সংবাদ।